Good evening, ladies and gentlemen, friends and loved ones. Welcome to Shaham and Poonam's Holud giving ceremony. I am Lisa, and I've been asked by my friend Shaham and his lovely bride to be the MC for tonight. And on behalf of the Sharif and Ahmed family, I'd like to thank you all for joining us in the celebrations of this blessed union and extending your blessings on to the lovely couple. It's a great honor to be hosting such a special and joyous occasion for two very lovely people. And of course, it's been an absolutely delightful ride to be part of the wedding preparations. Ladies and gentlemen, as you've seen, the groom and the bride have arrived. Can we have a round of applause? In the spirit of celebration, friends and family of the bride and groom have arranged an evening that you will never forget. An evening full of excitement, entertainment, music, laughter, and of course, unadulterated good cheer. Without further ado, I would like to begin the ceremony with a quote from famed writer and revivalist Henry Drummond. He said, "You will find as you look back upon your life that the moments when you have truly lived are those you have done things in the spirit of love." On that note, may I invite on stage the proud and happy parents of the bride and groom to begin the rituals. Navy officer, he is currently one of the best comedians in Bangladesh. His candid jokes and body language will entertain you for sure. And a special note for the ladies, he is one great catch. Dashing, handsome, eye candy indeed. So ladies and gentlemen, please welcome Mr. Sulaiman. Look at them. They want to shut the whole thing. Do you think I am pretty good looking, especially ladies? Some answers. Come on, this is the Holud. We should be... Sham, you don't look at me, please. All right? Ladies and gentlemen, look at this. Can you see this? Dekhte pachhen? I had a neck surgery a few days back. So I go to Apollo Hospital. All right? Admitted holam doctor amake bollo. So ami bhorti howar jonno admission e gelam je amake jiggesh who is the patient? Apollo Hospital lokjon amar moto bad looking patient dekhe obhosto na. Normally rich people go there, right? Normally. You can laugh, please. I'm making fun of myself. So ami gelam jawar por bollo je sir who is the patient? I said, I'm the patient. But sir, you are making a mistake. This is a general hospital. The general hospital, not drug rehabilitation center. I mean, many of them thought, do I look like that? I am kind of... Do I look like? Seriously, do I? Aajke ekta chotto jinish khyal koren. It happens every day. Aajke shaham okhane ekjon ke rekheche, guest ashar shomoy chobi tulbe. Shobar chobi tulechen okhane, ashar shomoy dhokar shomoy. So ami jokhon dhukchilam, amar shamne there was a pretty lady. The cameraman was very enthusiastic. Ekta porpor chobi tulche. Tarpor ami. The cameraman looks at me and then thinks, should I or should I not? Should I or should... Okay, pass. Digital camera, ekta chobi tulle ki hoyto, pore delete kore dito. Sheitao tule nai amake, shotti kotha. By the way, amake basically comedy korar jonno ana hoy nai. This Holud is so glamorous. This program, please clap, big clap. This is so glamorous. A program, Shaham, beautiful. Eto glamorous, je every commercial jet flying overhead is looking down and seeing what's happening. The pilot, co-pilot, they're forgetting to fly. So Civil Aviation Authority calls Shaham, please detone the glamour a bit. Then I was hired, programming glamour tech to commoner journal. Do you understand? This is what is happening. Anyone from military background here? I was told that Shaham's dad was in army, right? Anyone? Anyone else? Sir, clap, big clap, sir. Lot of military people, beautiful. I myself served 5 years in Navy. I did. I served the country for 5 years. All right? So, Navy, the defense, they call us gentlemen cadets. All right? And what is so gentle about military training? Ami amar jibone sobche baje gali gulo military academy te shikhechi. For example, sir, correct me if I'm wrong. I'm talking about the BMA. They call us pregnant duck. Ami biology te distinction peyechhilam. Ami onek din chinta korchi je duck to pregnant hoy na, tar to dim pare. সেকেন্ড টার্মে আমাকে একজন বলছে ওটা আসলে গালি ছিল, তুমি বোঝো নাই। দেন মিলিটারি দেখবেন ওরা কিছু হলেই সাবধান, আরামে দাঁড়া। আর এলিট ফোর্স, দেয়ার লট অফ এলিট ফোর্স হিয়ার। অলরাইট, বাই দ্য ওয়ে আমাকে একবার ঢুকতে মানা করছিল ওই যে প্র্যাকটিসের দিন, শাহান তোমাকে বলা হয় না আগে? ওরা সাবধান, আরামে দাঁড়া।
এইভাবে দাঁড়ালে কোথায় আরাম লাগে আমি এখন পর্যন্ত বুঝে পাইনি। সিরিয়াসলি, হোয়াট ইজ ইট? উই হ্যাভ সাম জেনারেলস হিয়ার টু ক্লারিফাই হোয়াটস দ্য আরাম ইন দিস পজিশন। তবে আরেকটা জিনিস খেয়াল করবেন যে মিলিটারিতে ওয়াইফকে সামনের সিটে বসায় সবসময় গাড়িতে, ভদ্রলোক পিছনে বসে। তো স্যার, এনিবডি ফ্রম এনি লেডি ফ্রম আর্মি মানে ওয়াইফ এনি ওয়ান? স্যার, ম্যাডাম, কেন বসায় জানেন? আমি আগে ভাবতাম রেসপেক্ট থেকে বসায়, পরে চিন্তা করে দেখলাম মিলিটারি অফিসার অনেক চালাক হয়, তারা জানে যে প্রথম অ্যাটাকে ফ্রন্ট লাইনটা চলে যায়, এই জন্য বউকে সামনে বসে। ইট ইজ নট আউট অফ রেসপেক্ট, একবার যদি সামথিং লাইক দ্যাট। আচ্ছা, আরেকটা কথা বলি, দেখবি যে আইল কাম টু দ্য লাভ অ্যান্ড আদার থিংস লেডিস ইন জেন্টলম্যান, জাস্ট এ মিলিটারি টোন এ বিট, অ্যাজ হিজ ড্যাড ইজ এ জেনারেল, সো হিজ এ জেনারেল রাইট শাহাম, হি ইজ বিজি। সো হোয়াট হ্যাপেন্স, ওরা দেখবেন প্রচুর কল সাইন ইউজ করে কথাবার্তায়, নর্মালি কথা বলতে পারে না। চলো শাহামের বিয়ে হলুদে যাই, এটাই অনেক কল সাইন দিয়ে কথা বলবে। একটা সিচুয়েশন চিন্তা করেন যে মানে ইয়েতে কী বলে, ধরেন বর্ডারে একটা একটা গ্রুপ হেডকোয়ার্টার্সে যোগাযোগ করছে, রাত্রেবেলা শত্রু দেখা গিয়েছে, থোড়া কমিউনিকেট করছে কীভাবে, আলফা ব্রাভো দিস ইজ চার্লি ডেল্টা ডু ইউ কপি, হেডকোয়ার্টার থেকে বল চার্লি ডেল্টা দিস ইজ আলফা ব্রাভো উই ডু কপি, চার্লি ব্রাভো দিস আলফা ডেল্টা এনিমি ইজ ইন সাইট, ওপাশ থেকে বলছে চার্লি ডেল্টা দিস আলফা ব্রাভো প্লিজ কনফার্ম এনিমি ইজ ইন সাইট, আলফা ব্রাভো দিস চার্লি ডেল্টা কনফার্মড এনিমি ইজ ইন সাইট রিকোয়েস্ট পারমিশন টু ওপেন ফায়ার, ওই পাশ থেকে আলফা ব্রাভো চার্লি ডেল্টা ওয়েট, ও পাশ থেকে কোনো উত্তর আসে না, কারণ এতক্ষণ ধরে কনভারসেশন করলে কি শত্রু বসে থাকবে নাকি? দেল ওপেন ফায়ার, সিম্পল, সরাসরি বললেই তো হয়, একজনকে দেখছি শুরু করি। এনিওয়েজ, লেডিস ইন জেন্টলম্যান, লেটস কাম ব্যাক টু দ্য ম্যারেজ থিং। হাউ মেনি অফ ইউ আর ম্যারেড হিয়ার? একটু এনার্জি, হাউ মেনি অফ ইউ আর ম্যারেড, একটু ক্ল্যাপ ক্ল্যাপ, নাকি স্বীকার করতে যাচ্ছেন না, লাভ নাই। এই যে দেখা যায়, বিয়ের আগে মেয়েদের যেই নামই থাকুক, বিয়ের পরে একটা নাম, ইউ নো হোয়াট, বিয়ের পরে দ্য নেম, এভরি উইমেন দ্য নেম ইজ গুগল বেগম, বিকজ ইউ আস্ক দেম ওয়ান কোয়েশ্চেন দে গিভ ইউ থাউজেন্ডস অফ অ্যান্সার, সিম্পল। অলরাইট, বিয়ের আগে যেটা হয় যে আপনি খেয়াল করবেন যে বিয়ের আগে ফর এক্সাম্পল প্রচুর SMS যেগুলো আছে, দোজ আর লাভ ইডাবি লাভ নোটস, বিয়ের আগে প্রচুর লাভ নোটস, SMS মানেই হচ্ছে হানি জান, এই ধরনের লাভ নোটস। বিয়ের পরে বউয়ের কাছ থেকে কী আসে জানেন? মোস্টলি টু ডু লিস্ট উইথ স্ট্রিক্ট ডেডলাইন্স, সিম্পল, এটা কিনো, ওটা করবো, ওটা করবা না, দিস ইজ হোয়াট। ফর এক্সাম্পল, আই এম ম্যারিড, সরি লেডিজ ইন দ্য হাউস, আই এম রিয়েলি টেকেন, আপনি হাসতেছেন কেন? সিরিয়াসলি, আরেকটা কথা বলি, আমি তার আগে যাওয়ার আগে, শাহাম দিস জেন্টলম্যান, আমি উপরে রিহার্সালের জন্য আসছিলাম, আমাদের সাথে যখন আড্ডা মারছে খুব ম্যানলি কথাবার্তা, ইয়ো বস হোয়াটসঅ্যাপ ইয়া ইয়া ইয়া, হঠাৎ করে একটা ফোন আসলো, হ্যাঁ বেবি লাভ লাভ, ধাপ ধাপ করে চেঞ্জ, আমি বলছি ম্যান, সাথে সাথে বোঝা যায় যে হি ইজ গন। আমার মনে হয় মানে গায়ে হলুদ, বডি টার্মারিক প্রোগ্রামটার নাম আসলে বডি চিলিজ হওয়া উচিত, বিয়ের পরে লাইফ বিকামস যন্ত্রণাদায়ক। অ্যাগ্রিড? নো, ইউ ডোন্ট অ্যাগ্রি, লাইফ ইজ ভেরি স্পাইসি, আই ওয়াজ টকিং অ্যাবাউট স্পাইসি, আই মিন গুড স্পাইস, উইল শেয়ার ইট লেটার, অলরাইট, আইল কাম ব্যাক। সো বিয়ের আগে যেটা হয়, আবার একটা জিনিস খেয়াল করবো, যেমন আমি যখন ওয়েন আই ওয়াজ সিঙ্গেল, আমার খালি একবার বলতে হইতো আমার বউকে যে হানি এটা খেতে ইচ্ছা করছে, বেবি আমি নিজে বানায় নিয়ে আসবো, ওয়েট করো লাভ আসতেছি, বিয়ের পরে জাস্ট বেবি ওটা খেতে ইচ্ছা করছে, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না, সিরিয়াল আছে বানায় খাও, যাও, দিস ইজ হোয়াট হ্যাপেন্স। অলরাইট, দেন আরেকটা জিনিস খেয়াল করবেন যে বিয়ের আগে ধরেন যদি কোনো জ্যামে পড়েন আপনি, ইফ ইউ আর ইন এ জ্যাম, তুমি জ্যামে পড়ছিলা, পড়ছো, বিয়ের আগে জ্যামে পড়লে দ্য গার্লস রিয়াকশন ইজ লাইক দ্যাট, বেবি একদম চিন্তা করবো না, গুলশান এক থেকে গুলশান দুই পর্যন্ত জ্যাম, পুরো দুই ঘন্টা তোমাকে কাছে পাবো, পুরো ফাংশনাল রিজন, বাসায় গিয়ে বলবো জ্যাম লাগছে, আর শোনো এই CNGটাই আমাদের সংসার, হ্যাঁ এটা হচ্ছে পোর্চ, এটা হচ্ছে ড্রয়িং, এটা ডাইনিং, এটা লিভিং, এটা বেড, এই তুমি পড়ছি কী করছো, বেডরুমের দিকে আসো না। বিয়ের পরে জ্যামে পড়ছেন, বউ ঝামটা দিবে, তোমার মাথায় এমনিতে বুদ্ধি কম ছিল, এখনও বুদ্ধি কম, আমি বলছিলাম গলি দিয়ে আসো, মেন রোডে ঢুকো না, আমার কথা কখনো শোনো না, এখন এখানে বসে থাকো দুই ঘন্টা, আর এসিটা ঠিক করো না কেন, ড্যাম ইট, দিস ইজ হোয়াট হ্যাপেন্স, সিরিয়াসলি কেন, দিস ইজ হোয়াট, সিরিয়াসলি। তারপর বিয়ের আগে ধরেন হোয়েন হি ওয়াজ ডেটিং, যদি ও একটু দেশের, পুনম যদি ধরেন ঢাকার বাইরে বা কোথাও যেত, শাহাম প্রতি মিনিটে মিনিটে SMS, বেবি কোথায়, কতদূর আগাইছো, কতটুকু গেছো, তুমি কি গাড়িটা স্টার্ট করছো, উঠছো কিনা, ঠিক মতো বসছো কিনা, সামথিং লাইক দ্যাট। আর বিয়ের পরে বউ যদি শ্বশুরবাড়ি বা আউট অফ হোম হয়, ইয়া ফ্রিডম ম্যান, ইয়া বাচ্চি, গাইজ নর্মালি ব্রিং আউট দেওয়ার 500 GB হার্ড ড্রাইভ, ইটস টাইম টু বিকাম নস্টালজিক, আই মিন সিরিয়াসলি, দিস ইজ হোয়াট হ্যাপেন্স, রাইট, ইউ ওয়ান্ট মাই হার্ড ড্রাইভ, নাও শাট আপ, আই ওয়াজ জাস্ট কিডিং। তারপর আরেকটা জিনিস খেয়াল করেন যে বিয়ের, সরি হুইচ ওয়ান ওয়াজ দ্য, অফকোর্স আই এম জাস্ট কিডিং। তারপর আরেকটা জিনিস, শান্তি আমার দিকে তাকায় না, আমি 5 বছর নেভিতে ছিলাম,
And it took me really 4-5 years to compromise my orientation. Really, it took me. Now I am pretty much straight. Seriously. Guys, don't bother. আমি আরেকটা জিনিস বলছি, বিয়ের আগে আরেকটা জিনিস খেয়াল করি, মেয়েদের একটা কমন প্রশ্ন, এই আমাকে কতটুকু ভালোবাসো, বলো না বলো না, মেনে বেরোবে, কানের কাছে হ্যান্ডেল করতেই থাকে। আর বিয়ের আগে আমাদের প্রশ্নটা কি, বেবি কি করে বোঝাবো, হানি হাউ মাচ, মানে এটা বলার মতো না, ও মাই গড, ও মাই গড, সো মাচ সো মাচ। বিয়ের পরে আপনি অফিস থেকে আসছেন টায়ার্ড, বসে সামনে এসে, এই তুমি কতটুকু ভালোবাসো বলো না, আপনি টিভি দেখার চেষ্টা করছেন, প্লিজ বেবি সরো না, প্লিজ এই বলো না কতটুকু ভালোবাসো। আরে ভাই তোমার ভালো না বাসলে কি বিয়ে করতাম না, এটা কোনো প্রশ্ন হলো? দিস ইজ দ্য কমন রিয়াকশন। Alright, this is what happens. The beer age, normally, dharan, amar ekta polo t-shirt chilo, I used to look very good. Are you guys having fun or I'm bothering you? Yeah. Ekta clap, can I have a little bit, please, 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 please. Thank you. Thank you. I'm cute, right? Tarpor beer age jeta hoy je, khyal koro je amar ekta polo t-shirt chilo. So ami pray portam, amar bo ekbar amake bhule bolchilo je tomake khub sundor lage. Ami pray portam. Ar beer pore, ami porlei bole, tomar ki ar kono kapor chopor nai? তোমাকে একবার বলছি বলে সব সময় একই জামা পরে যাও, আমার বান্ধবীরা আমাকে কি করে। আর বিয়ের আগে মেয়ে ছেলেরা প্রচুর কথা বলে, বিয়ের পরে ছেলেরা শাট ডাউন হয়ে যায়, মেয়েরা ওপেন আপ হয়, কেন জানেন? কারণ তখন একটা প্রশ্ন করলে মেয়েরা 50-60টা মিনিং করে। তুমি কি আমার বাবাকে মিন করে বলছো, তুমি কি আমার মানে আম্মুকে মিন করে বলছো, মানে সো মেনি থিংস হ্যাপেন, দিস ইজ হোয়াট হ্যাপেন্স। আরেকটা জিনিস বলি যে শাহাম, স্টিল টাইম ইজ দেয়ার, ইউ ওয়ান্ট টু গেট আউট, রিয়েলি ইউ ডোন্ট ওয়ান্ট টু গেট আউট, ইউ ওয়ান্ট টু ফল ইন দ্য ট্র্যাপ। Alright, just to end up, few other things I just want to mention. মেয়েদের একটা জিনিস খেয়াল করবেন যে ওরা প্রচুর জামা বানায়, প্রচুর কাপড় চোপড় বানায়, জুয়েলারিজ অ্যান্ড এভরিথিং। আর ওদের প্রথম কাজ হচ্ছে এসে আপনাকে জিজ্ঞেস করবে, এই বেবি কেমন লাগছে, বিয়ের আগে ডেটে ফার্স্টে নতুন জামা এসে বলে, এই কেমন লাগছে বলো না। আমাদেরকে তখন কী বলতে হয়, বেবি জানো কাউকে কাউকে না লালে ভালো লাগে, কাউকে মেরুনে, কাউকে ব্লুতে, বাট কোনো একটা অজানা কারণে না ইউ লুক গুড ইন এভরি কালার। আর বিয়ের পরে এসে, এই আমাকে কেমন লাগছে দেখো তো নতুন জামা, কমন রিয়াকশন, তুমি আরেকটা বানাইছো, গত সপ্তাহে বানাইছো, সাপ্লিমেন্টারি কার্ড দিছি বলে কিভাবে ইউজ করবো, প্লিজ ফর গডস সেক হ্যাভ মার্সি। আর বিয়ের আগে নর্মাল কথাবার্তা, এভাবেই যদি সারাটা জীবন কাটানো যেত বেবি, আর বিয়ের পরে গড হ্যাভ মার্সি আমাকে এভাবেই সারা জীবন কাটাতে হবে, দিস ইজ হোয়াট হ্যাপেন্স নর্মালি। টু ফাইনালি এন্ড আপ, নর্মাল রিয়াকশন বিয়ের আগে, মেয়েরা যাই বলুক, যত কথাই বলুক, শাহা মানে পুনম যাই বলুক, বেবি তুমি কত কিউট করে কথা বলো। আর বিয়ের পরে কমন রিয়াকশন, তুমি এত কথা বলো কেন, একটু স্টপ হও, প্লিজ ফর গডস সেক হ্যাভ মার্সি। সো লেডিজ এন্ড জেন্টলম্যান, বাট স্টিল হ্যাভিং সেইড অল দোজ থিংস, দিস প্রোগ্রাম ইজ ওয়ান অফ দ্য বেস্ট হলুডস আই হ্যাভ এভার সিন ইন ঢাকা সিটি অ্যান্ড ইন প্রবলি ইন বাংলাদেশ, সো বিগ রাউন্ড অফ অ্যাপ্লজ, বিগ রাউন্ড, লট অফ থিংস কামিং আপ। But I'm onek baje baje kotha bolchi in terms of marriage, but this is one of the best thing that can happen to a man. All right, so a big round of applause for this couple. Our one advice, I came to know that they met via social network Facebook, I came to know. So give a big round of applause to Mark Zuckerberg, he's behind the whole thing. All right, and Shaham should stop social networking, ar dorkar nai tor to hoye geche. I'm signing off. Thank you, ladies and gentlemen. You have been a very good inspiration. Thank you so much. Thank you. Thank you. Lisa, please. Amar ei ekta chance hocche, 1 second darai ektu. Thank you. Thank you. I think he was hilarious. What do you think? Can we have another round of applause for Mr. Sulaiman? Coming next, you all know him. He's the creator of the first and only comedy club in Bangladesh. He's widely known all over the world and works amongst the ranks of the greatest stand-up comedian. Gear up to have severe aching from excessive laughter. Ladies and gentlemen, please welcome Naveed Mahboob. Our ladies and gentlemen, once again, please give it up for Sulaiman ji, apnaderke hashano hashalo ebong let's give a big round of applause to him. Come on. Ekta tali den, apnaderke bhalo kore khawano hoyeche fuchka jilapi আইসক্রিম, আর যদি না তারপরে যদি তালি না দেন কিছু মশা ছেড়ে দেওয়া হবে। এনিওয়ে আমি নবীদ, আর আই এম ভেরি গ্ল্যাড টু বি শ্যাম্পু আমাদের, রাইট, ওদেরকে লুক এট হিম স্মাইলিং, আমিও 13 বছর আগে এরকম স্মাইল করতাম। এখন আই বিন ম্যারিড ফর 13 ইয়ার্স নাও, দিস ইজ মাই ওয়েডিং ব্যান্ড, ইটস কল দ্য ওয়ার্ল্ড স্মলেস্ট হ্যান্ড কাফ। আর অ্যাকচুয়ালি আমার ওয়াইফ আসতো জারা, আমি জানি না অনেকেই চিনেন হতে থাকে, বাট ও আসতে পারি না কারণ আমাদের যে কোনো দিন বাচ্চা হবে একটা, ইউ ক্যান ক্ল্যাপ, শি ইজ এক্সপেক্টিং অ্যান্ড আই এম রেসপন্সিবল ফর ইট। আর আমার ওয়াইফ সবসময় এখন ব্যথা টাথা হচ্ছে, তো অনেকে মানে বিকজ শি ইজ ডিউ ফার্স্ট উইক অফ ডিসেম্বর, খুব নড়াচড়া করতে অসুবিধা হয়, ভিতর থেকে বাচ্চা লাথালাথি করে,
তো আমাকে বলে যে ইউ নো হোয়াট ইউ আর রেসপন্সিবল ফর দিস আই সে ইয়া বেটার বি মি অদারওয়াইজ আই হ্যাভ সাম কোয়েশ্চেন্স টু আস্ক ইউ সো আই এম এ ভেরি গুড হাজবেন্ড ও যা এখানে অনেকেরই হয়তো বাচ্চা হয়েছে অনেক ছেলেরও জানেন হয়তো আপনাদের বাচ্চা আছে টু দ্য বেস্ট অফ ইউর নলেজ তো যেটা হয় যে আই এম এ ভেরি গুড হাজবেন্ড আই দিস আওয়ার সেকেন্ড চাইল্ড অ্যান্ড যেটা হচ্ছে যে আমি আমার ওয়াইফকে সবসময় সঙ্গ দিই যারা ওয়েন দেয়ার এক্সপেক্টিং অনেক ক্রেভিং হয় রাতে দুটার সময় উঠে বলে যে আমি এখন আইসক্রিমের সাথে তেঁতুলের আচার খাবো আমি ফাইন ওকেও দিই আমিও খাই তো ওরও পেটটা বড়ো হচ্ছে আমারও পেটটা বড়ো হচ্ছে ওর সাথে আমরা সেদিন ইউনাইটেড হসপিটালে গেলাম তো ডক্টর কিছুক্ষণ সময় লাগলো দেখতে যে হুজ হ্যাভিং দ্য বেবি আর বাংলাদেশে হসপিটালে গেলে এখানে অনেকেরই ঢাকায় বাচ্চা হয়েছে বাংলাদেশে কিন্তু খুব কমন সিজেরিয়ান হওয়া সি সেকশন কথাবার্তা আমি গেছি ভাই আপনি সি সেকশন করবেন না না ভাই আমি আমার ওয়াইফ আছে এখানে আই ডোন্ট ইফ হসপিটালস মেক মানি আর ইফ নট যাকে দেখি সিজেরিয়ান করে বলছে আমার ওয়াইফ গেছে বলছে হ্যাঁ কবে অ্যাপয়েন্টমেন্ট করবেন সিজেরিয়ানের জন্য বলছে নো আমরা ন্যাচারাল ডেলিভারি করবো যদি কোনো প্রবলেম হয় তখন আমরা সিজেরিয়ান করবো বলছে না না আমরা দেওয়ার ট্রাইন টু কনভিন্স না না সি সেকশন করাটা ভালো আমি বলছি লিসেন লেটস কাট দ্য ডিল ওকে আই থিঙ্ক হসপিটালস মেক মানি আউট অফ ইট আমি বললাম দেখেন আপনি যত ডাক্তারকে বললাম প্লিজ আপনি চেষ্টা করবেন নর্মাল ডেলিভারি করার জন্যে আর আমি আপনাকে সি সেকশনের টাকা দিয়ে দিব তো যাই হোক আমাদের একটা 6 বছরের একটা বাচ্চা আছে সো দিস ইজ আওয়ার সেকেন্ড ইনশাল্লাহ একটা সেকেন্ড বাচ্চা হবে তো আমার মেয়ে 6 বছর কিন্তু সে বেশ পাকনা বাবার সাথে খুব সে ক্লোজ ইনফ্যাক্ট আমি আসার সময় এই যে কাপড় চোপড় পরলাম এই সুন্দর আমি প্রথম এরকম ওড়না পরেছি এরকম সো দোপাট্টা হিসেবে কাজই দিচ্ছে কারণ আই কাইন্ড অফ গেইন সাম ওয়েট সো আই নিড টু কাইন্ড অফ হাইড আ ফিউ থিংস অ্যাজ ইউ ক্যান টেল সো আমি রওনা দিচ্ছি আমার মেয়ে বলছে বাবা ইউ লুক সো হট just like Rajinikant oh man kids are brutally honest you know ami ekta utlam abar neme gelam shonge shonge ta amar meye abar khub chalak she amake she abar english medium e pore onek word tat bole ami bujhi tuji na she din amake le baba that guy is so cute he's got the metrosexual look 6 bochorer me metros ami le what the hell is metrosexual ami wife ke bollam bhai etar mane ki Does metrosexual... I mean, Bangla medium porashona. When I heard the word metrosexual, I thought it meant like somebody who's attracted to public transportation. Oh, Joe, CNG. Oh, dosto CNG. Ekta miss call de, dosto miss call de, miss call. CNG. Woo-hoo! Mishuk, Mishuk! আচ্ছা আমার মেয়ে আমাকে বলে বাবা আমাকে একটা সাইকেল কিনে দিতে পারবে বলছে আই ইউ ক্রেজি ঢাকা শহরে এসব ট্রাফিক জ্যাম টাইম দেখছো না বাবা আমাকে সাইকেল কিনে দিতেই হবে আমার ফ্রেন্ড রায়মানার সাইকেল আছে ওর যদি সাইকেল থাকতে পারে তাহলে আমারও সাইকেল থাকলে আমি ওই রায়মানা যদি এখন গিয়ে নদীতে লাভ দেয় তুমি নদীতে লাভ দিবা না বাবা আমি কি ওর সাইকেলটা নিয়ে নিব ভেরি স্মার্ট তখন আমি বললাম দেখো তুমি কিন্তু বেশি পাকা মাত্র তোমার বয়স 6 তুমি কিন্তু এই বয়সে অনেক বেশি পেয়ে গিয়েছো এর জন্য তুমি বেশি বুঝো ইউর টু স্মার্ট জানো তোমার বয়সে এব্রাহাম লিঙ্কন প্রত্যেক দিন 5 মাইল হেঁটে স্কুলে দিত তুমি জানো হ্যাঁ বাবা জানি আর এটাও জানি তোমার বয়সে এব্রাহাম লিঙ্কন অলরেডি প্রেসিডেন্ট হয়ে গেছিল ভেরি স্মার্ট কিড বাট এনিওয়েজ আমরা যেটা বলে যে বাচ্চা যখন হয় সান তোমাদেরও বাচ্চা হবে ইনশাল্লাহ এবং দ্য হোল ইকুয়েশন অফ ম্যারেজ চেঞ্জেস ইউনো ইট ইস অ্যানাদার চ্যাপ্টার অফ ইউর লাইফ শাহান খুব নাথা নাড়াইতেছে এই বিজ্ঞ মানুষের মতো ইউ ডোন্ট নো নাথিং ইয়েট ম্যান সো ইউ ডোন্ট ডু ইভেন নো হোয়াট ওয়াটার ব্রেকিং মিন্স আই এম নট টকিং অ্যাবাউট ওয়াসার ট্যাঙ্কি ফাইট হয়ে গেছে নো এ পোলাবে না না হ্যাঁ এনিওয়ে ইউ উইল ফাইন্ড আউট হার্ড ওয়ে না নট ওয়ে ইট ইজ গ্রেট ম্যারেজ ইজ গ্রেট যে জয় সোলেমান যাই বলুক না বলুক ওর কথা শুনবে না ম্যারেজ ইজ গ্রেট ইউ উইল বি ভেরি হ্যাপি লুক এট দেম দে আর ভেরি ভেরি হ্যাপি অনেকেই বলে জোক করে ম্যারেজ নিয়ে দে প্রবলি আর ইউ নো অনেক আছে সকাল 6টার সময় ওটা গলফ খেলতে যায় রাইট বলে আমি সকাল 6টা উঠে গলফ খেলি আমি বলছি ইয়া ইউ মাস্ট নট বি ভেরি হ্যাপি ইন বেড সো ম্যারেজ ইজ গ্রেট ওয়েন ইউ হ্যাভ কিডস লাইফ উইল চেঞ্জ এগেন এবং আবার চেঞ্জ হয়ে যাবে তখন ইউ ক্যান ইউ নো হোয়াট হ্যাপেন্স টু আস ম্যান উই লাভ আওয়ার ওন কিডস অ্যান্ড এভরিবডি এলস ইজ ওয়াইফস না এটা ভালো আমি এবার আমেরিকায় থাকতাম এবং আমেরিকায় থাকতে ওরা বলতো যে ভাই হে ইউ আর এ মুসলিম ওয়াও ইউ ক্যান হ্যাভ 4 ওয়াইফস আমি বললাম ইয়া For my wives also means 4 mothers-in-law. 16 shalashali. Now that's going to lead a young Muslim man to go and blow himself up.
That's what I call the Muslim version of four weddings and a funeral. But you know, actually, amra Musliman na chatta biye korte pari. Shan, don't get any ideas. Amra actually, we can have four wives. Musliman na amra, we can have four wives. Shan, khub monojog dishin dese. Now it's okay. So we can have four wives under the very strict condition that all four wives must be loved and treated 100% equally. That means the song I just called to say I love you is a conference call. So jai hok amra ekhon ekhane aste amra ekta shomoy legechilo karon oneke traffic jam time e atke jai ebong dhaka shohore ashole traffic jam ta khub birat ekta problem. Ami sokale jokhon office e jai ami gulshan 2 number e thaki, amar office holo gulshan 1 number e shift off kore rona dei gulshan 2 theke gulshan 1 e pochhate pochhate amar chehara Haidar Hossain er moton hoye jay. আর তারপরে আমার ওয়াইফকে নিয়ে এই ভিড় বাটির মধ্যে আমরা শপিং করতে গেলাম. ইউনো ওয়েন ইউ আর ম্যারিড শান, ইউ হ্যাভ টু গো ডু আ লট অফ শপিং উইথ ইউর স্পাউস, ইউনো. সো আমার ওয়াইফ আমাকে জোর করে বসুন্ধরা মল নিয়ে গেছে শপিং করতে. তো তখন আমার এটা 2-3 বছর আগের কথা, আমরা শপিং করছি এবং আপনাদের মনে পড়ে কিনা জানি না যে বসুন্ধরা মলে তখন আগুন লেগে গেছিল একবার, মনে পড়ে? সো আই ওয়াজ দেয়ার, ইউনো, আই ওয়াজ দেয়ার ওয়েন হিস্ট্রি ওয়াজ মেড. তো আমরা শপিং করছি, নয়তলায় ছিলাম, হঠাৎ করে আগুন লেগে গেল, সবাই দৌড়াদৌড়ি প্যানিক, সঙ্গে সঙ্গে পিএ সিস্টেমে অ্যানাউন্স করলো আগুন লেগে গিয়েছে, আপনারা দয়া করে মল ত্যাগ করুন. ইউনো ইট ওয়াজ লাইক সবাই প্যানিক স্ট্রিকেন. আমি হলাম বীরপুরুষ জামাই, বউকে ফেলে নিজে দৌড় দিলাম. আমরা নয়তলায় ছিলাম, আমি সিঁড়িতে হোঁচট খেয়ে পড়ে গেলাম. নয়তলা থেকে আটতলায় পড়তে আমার প্রায় 12 মিনিট সময় লাগলো, বিকজ আই ফেল অন দি আপওয়ার্ড গোয়িং এসকেলেটর. তারপরে ওখান থেকে আমরা অনেক কষ্ট করে বের হয়ে আসলাম. ওয়াইফকে বললাম, ভাই জানে বেঁচে আসছি, পাশে একটা 5-star হোটেল আছে, হোটেল প্যান প্যাসিফিক, চলো ওখানে যাই, একটু কফি খাই, লেটস সেলিব্রেট, আমরা যে জানে বেঁচে আসছি. তো আমরা ঢাকা শহরে যে 5-star হোটেলে ঢোকার সময় খেয়াল করবেন সিকিউরিটি আপনাকে দাঁড়া করে একটা আয়না নিয়ে গাড়ির তলা চেক করে. হ্যাভ ইউ নোটিস দ্যাট? আমি বললাম, ভাই আপনি গাড়ির তলা চেক করেন কেন? গাড়ির ভিতরে তো বোমা টোমা থাকতে পারে. বলে, আরে স্যার, মিয়া বোমা টোমা খুঁজতেছি না, আপনি একটা 5-star হোটেলে ঢুকতেছেন, গাড়ির তলায় কাদা আছে কিনা দেখতেছি. আল্লাহর ওয়াস্তে হাইটা লুঙ্গি পরে আইসেন না. তো যাই হোক, আমরা ভিতরে গেলাম, ভিতরে গিয়ে আমরা কফি অর্ডার দিলাম এবং 2 কাপ কফি অর্ডার দিয়ে আমাদের বিল আসলো 1500 টাকা. আমি বললাম, ভাই 2 কাপ কফি কীভাবে 1500 টাকা হবে? না স্যার, এখানে যে সুন্দর মোলায়েম পরিবেশ আছে, এই পরিবেশের জন্য তো আপনাকে টাকা দিতে হবে. আমি, ফাইন, আরও 2 কাপ কফি লাগান. আরও 2 কাপ কফি আসলো, আবার 1500 টাকা বিল আসলো, আমি তাকে 100 টাকা দিলাম. বললো, স্যার আরও 1400 টাকা বাকি আছে. আমি বললাম, না, আপনার পরিবেশের টাকা আগে দিয়ে দিছি. এনিওয়ে, লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আপনারা এখানে এসছেন, প্লিজ এনজয় দি ইভিনিং. অ্যান্ড ওয়ান্স অ্যাগেন, আপনারা শান এবং পুনামের জন্যে আপনারা অনেক করে দোয়া করবেন, এবং লেটস হোপ ইনশাল্লাহ ফর এভার অ্যান্ড এভার অ্যান্ড দ্য ডে দে গোনা স্টে অ্যাজ হ্যাপি অ্যাজ ইউ উইল সি দেম টুডে. গুড নাইট, থ্যাংক ইউ ভেরি মাচ.